জয় হিন্দ স্টুডেন্টস, ওয়েলকাম টু ট্র্যাক টু সাকসেস। তো আরআরবি এনটিপিসি টাইপিং টেস্ট নিয়ে অনেকের ডাউট ছিল যে কী করে বেসিক থেকে শুরু করব। তো আমার চ্যানেলে ভিডিও অ্যাভেলেবেল আছে, আমি পুরো ডিটেলসে একটা ভিডিও দিয়েছি। তো সেটা শুধু এনটিপিসির জন্য না, সিজিএল, সিএইচএসএল বা আদার যে কোনো এক্সাম, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, সব কিছুর জন্য তোমরা সেই ভিডিও থেকে হেল্প পাবা। তো তোমরা যারা দেখোনি এখনও ভিডিওটা দেখে নিতে পারো। অ্যান্ড আদার যদি টাইপিং টেস্ট রিলেটেড যদি কোনো রকম ডাউট থাকে বা স্পিড কী করে ইনক্রিজ করবো বা কোনো রকম যদি ডাউট থাকে তোমরা কমেন্টে জিজ্ঞেস করে নিও, আমি সেটার রিপ্লাই দিয়ে দেবো। থ্যাংক ইউ।